हेलो फ्रेंड्स, वेलकम टू बंधु ट्यूटोरियल। बंधु ट्यूटोरियल यूट्यूब चैनले तुम्हारे सबाई के स्वागत जानाई और सबाई के जाना गुड मॉर्निंग। तो आज हे 9 मे 2020 तारीख, देखे नब करंट अफेयर्सर गुरुत्वपूर्ण की प्रश्न उत्तर रहे। तो अवश्य भिडियो तुम्हारा प्रथम के शेष अब्दि मनोयोग सहकारे देखो। और आजकल क्लासर पीडिएफ टी तुम्हारा जो संग्रह करते चाओ डेस्क्रिप्शन बक्स में लिंक दिए देव, से तुम्हारा डाउनलोड कर। तुम्हारे जो रही है एक गुड न्यूज, आज से चैने शुरू होबगारी पुलिस मेन परीक्षार जो स्पेशल क्लस, अर्थात सकाल 6 पा तुम्हारा करंट अफेयर्सर क्लस और बेला 12 समय तुम्हारा पा इंग्लिश क्लस, विकेल 5 तुम्हारा पा जेनरल नॉलेजर क्लस और रि 8 तुम्हारा पा बांगला क्लस। तो अवश्य तुम्हारा चैने नतून हम चैनल अति अवश्य सबसक्राइब कर नाओ, जैसे को भिडियो नोटिफिकेशन तुम्हार मिस ना है। तो चलो आजकल करंट अफेयर्सर क्लस शुरू करा जा। तो अन स्क्रिने तुम्हारा आजकल फर्स्ट क्वेश्चन देखते आरबीआई केंद्रीय बोर्ड नतून परिचालक पदे सम्प्रति के निजुक्त हलन। अन स्क्रिने तुम्हारा 4 अपशन देखते अपशन ए तरुण बजाज, अपशन बी अतुल प्रसाद, अपशन सी मोहन सिन्हा एंड अपशन डी कोनोटी नय। प्रश्न सठिक उत्तर जेटी हबे अपशन ए तरुण बजाज, अर्थात तरुण बजाज के आरबीआई केंद्रीय बोर्ड नतून परिचालक पदे नियुक्त करा हुए छे। नेक्स्ट क्वेश्चन, सम्प्रति मोस्ताफा अल कादिमी कौन देशेर प्रधानमंत्री निर्वाचित हुए छेन? अपशन ए फ्रांस, अपशन बी ईरान, अपशन सी इराक एंड अपशन डी कोनोटी नय। तो ए प्रश्ने सठिक उत्तर हबे अपशन सी इराक, अर्थात मोस्ताफा अल कादिमी अवशेषे राजनैतिक अचलावस्थार कारण इराकेर नतून प्रधानमंत्री निर्वाचित हुएछेन। नेक्स्ट क्वेश्चन, सम्प्रति विजयंत एट कारगिल द लाइफ अफ ए कारगिल हिरो नामक बोईटी प्रकाशित हुएछे, एर रचयिता के? अपशन ए भि एन थापर, अपशन बी नेहा द्विवेदी, अपशन सी ओपर दुटी एंड अपशन डी कोनोटी नय। ए प्रश्ने सठिक उत्तर हबे अपशन सी ओपर दुटी, अर्थात सम्प्रति विजयंत एट कारगिल द लाइफ अफ ए कारगिल हिरो नामक बोईटी प्रकाशित हुए। बोईटी विजयंतर बाबा कर्नेल भि एन थापा एवं लेखक नेहा द्विवेदी लिखेछेन। नेक्स्ट क्वेश्चन, सम्प्रति कौन राज्य सरकार सी मैप एप लॉन्च करेछे? अपशन ए मध्य प्रदेश, अपशन बी अन्ध्र प्रदेश, अपशन सी राजस्थान एंड अपशन डी कोनोटी नय। ए प्रश्ने सठिक उत्तर हबे अपशन बी अन्ध्र प्रदेश, अर्थात अन्ध्र प्रदेशेर मुख्यमंत्री वाई एस जगनमोहन रेड्डी कृषकदेर कृषि क्षेत्रे चाहिदा पर्यवेक्षण करते एक मोबाइल एप अर्थात सी मैप लॉन्च करेछे। तो अन्ध्रप्रदेश सम्पर्के आमरा एकटू देखे नेब। अन्ध्रप्रदेशेर बर्तमान गवर्नर हलेन विश्वभूषण हरिचंदन एवं बर्तमान मुख्यमंत्री हलेन ओवाई एस जगनमोहन रेड्डी एवं अन्ध्रप्रदेशेर राजधानी हलो अमरावती। नेक्स्ट क्वेश्चन, कोन राज्येर मुख्यमंत्री सम्प्रति मुख्यमंत्री युव जोगाजोग योजना चालू करेछे? अपशन ए मध्यप्रदेश, अपशन बी अन्ध्र प्रदेश, अपशन सी त्रिपुरा एंड अपशन डी कोनोटी नय। ए प्रश्ने सठिक उत्तर हबे अपशन सी त्रिपुरा, अर्थात त्रिपुरार मुख्यमंत्री बिप्लब कुमार देव कलेज छात्रदेर जोन्नो मुख्यमंत्री युव जोगाजोग योजना चालू करेछेन। तो त्रिपुरा सम्पर्के आमरा एकटू देखे नेब। त्रिपुरा राज्येर बर्तमान गवर्नर हलेन रमेश बाइस एवं बर्तमान मुख्यमंत्री हलेन विप्लव कुमार देव एवं त्रिपुरार राजधानी हलो आगरतला। तो तोमरा जारा आमादेर आजकेर ए क्लासेर पीडिएफ टीके संग्रह करते चाओ डेस्क्रिप्शन बक्स
তোমরা ফলো করো, সেখানে লিংক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। তাছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, সেখান থেকে প্রত্যেক দিনের ক্লাসের ফ্রি স্টাডি ম্যাটেরিয়াল এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নোটস তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারবে। তো সেটারও লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আর আমাদের এই ক্লাসটি দেখে তোমাদের যদি একটুও হেল্পফুল মনে হয়, প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবে। আর অতি অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবে। তো দেখে নেব নেক্সট কোশ্চেন কি রয়েছে। সম্প্রতি শ্রীকান্ত মাধব বৈদ্য কোন সংস্থার চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন? অপশন এ ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, অপশন বি অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস কর্পোরেশন, অপশন সি ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড, অ্যান্ড অপশন ডি কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। অর্থাৎ সম্প্রতি শ্রীকান্ত মাধব বৈদ্য দেশের বৃহত্তম তেল সংস্থা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য সরকার 1610 কোটি টাকার ত্রাণ প্যাকেজ ঘোষণা করেছে? অপশন এ ঝাড়খণ্ড সরকার, অপশন বি কর্ণাটক সরকার, অপশন সি রাজস্থান সরকার, অ্যান্ড অপশন ডি কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটি হবে অপশন বি কর্ণাটক সরকার। অর্থাৎ মুখ্যমন্ত্রী বিএস ইয়েদুরাপ্পা কোভিড-19 কারণে লকডাউন চলার জন্য সমস্যায় পড়ে থাকা ফুল চাষি, তাঁতি, অটো ও ট্যাক্সি চালক এবং বিভিন্ন শিল্পে ক্ষতিগ্রস্ত মানুষ সহ বিভিন্ন খাতে ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তা করার জন্য 1610 কোটি টাকার ত্রাণ প্যাকেজ ঘোষণা করেছেন। তো কর্ণাটক সম্পর্কে আমরা দেখে নেব। কর্ণাটকের রাজধানী হল বেঙ্গালুরু এবং বর্তমান মুখ্যমন্ত্রী হলেন বিএস ইয়েদুরাপ্পা এবং বর্তমান গভর্নর হলেন বজুভাই বালা। নেক্সট কোশ্চেন, সিভিল অ্যাভিয়েশন মন্ত্রক সম্প্রতি কোন নতুন পোর্টাল চালু করেছে? অপশন এ সাইরাস, অপশন বি গারুদ, অপশন সি ত্রিশূল, অ্যান্ড অপশন ডি কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি গারুদ। অর্থাৎ বেসামরিক বিমান চলাচল মন্ত্রকের অধীনে কর্মরত সিভিল অ্যাভিয়েশন ডাইরেক্টরেট জেনারেল অফ সিভিল অ্যাভিয়েশন ডিজিসির মহাপরিচালক গারুদ নামে একটি পোর্টাল চালু করেছে। নেক্সট কোশ্চেন, সুরক্ষিত দাদা দাদি নানা নানি অভিযান সম্প্রতি কে লঞ্চ করল? অপশন এ নীতি আয়োগ, অপশন বি আয়ুষ মন্ত্রক, অপশন সি কৃষি মন্ত্রণালয়, অ্যান্ড অপশন ডি কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ নীতি আয়োগ। অর্থাৎ নীতি আয়োগ কোভিড-19 সময় প্রবীণ নাগরিকদের সুরক্ষার জন্য সুরক্ষিত দাদা দাদি ও নানা নানি অভিযান চালাচ্ছে। নেক্সট কোশ্চেন, সম্প্রতি লেবার ব্যুরোর ডাইরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হলেন? অপশন এ ডিপিএস নেগি, অপশন বি অতুল নেগি, অপশন সি মোহন সিনহা, অ্যান্ড অপশন ডি কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটি হবে অপশন এ ডিপিএস নেগি। অর্থাৎ ইন্ডিয়ান ইকোনমিক সার্ভিসেস অফিসার ডিপিএস নেগি টুক চার্জ অ্যাজ ডাইরেক্টর জেনারেল অফ লেবার ব্যুরো ইন দ্য মিনিস্ট্রি অফ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্ট। অর্থাৎ সম্প্রতি লেবার ব্যুরোর ডাইরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন ডিপিএস নেগি। তো আগের দিন তোমাদেরকে যে প্রশ্নটি আমি করেছিলাম, তো সেই প্রশ্নের সঠিক উত্তর তোমরা অনেকেই দিয়েছো। তো সেই প্রশ্নটি ছিল কোন রাজ্য সরকার সম্প্রতি আটকে পড়া লোকেদের জন্য এক্সিট অ্যাপ লঞ্চ করেছে। তো এটির সঠিক উত্তর হবে অপশন সি পশ্চিমবঙ্গ। আর আজকে এই প্রশ্নটি তোমাদেরকে হোমওয়ার্ক হিসেবে দেওয়া থাকলো। আশা করি এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা সকলেই দিতে পারবে এবং কমেন্ট বক্সে প্লিজ তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। আজকের প্রশ্ন হল, ভারতীয় নৌবাহিনী নিম্নলিখিত কোন নতুন অপারেশন চালু করেছে? অন স্ক্রিনে 4টি অপশন দেওয়া রয়েছে, সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং সিলেক্টেড বেশ কিছু প্রশ্ন তোর আজকের এই ক্লাসে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি দেখে তোমাদের যদি একটু হেল্পফুল মনে হয়, প্লিজ ভিডিওতে একটি লাইক করে দাও। ভিডিওটিকে প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দাও।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকো পরবর্তী সমস্ত ক্লাসের নোটিফিকেশনগুলো সবার প্রথম পাওয়ার জন্য। ধন্যবাদ।